নমস্কার, আমি সুদীপ্তা। এভি নিউজে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে চোখ রাখবো নিউজ হেডলাইন্সে। কালবৈশাখী ঝড়ে আহতদের দেখতে জলপাইগুড়ি এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রবিবার জলপাইগুড়িতে আসেন মুখ্যমন্ত্রীও। কালবৈশাখীর ঝড়ে আহতদের দেখতে হাসপাতালে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কথা বললেন আহতদের পরিজনের সঙ্গে। ঝড় নিয়ে রাজভবন থেকে জারি রয়েছে অ্যাডভাইজারি। কেন্দ্রীয় বিপর্যয় মোকাবিলা ফান্ডের দ্রুত ব্যবহারের নির্দেশ রাজ্যপালের। এবার আসছে বিস্তারিত সংবাদ। সোমবার জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে আহতদের দেখতে এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। উল্লেখ্য, এদিনের ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের অধীনে থাকা সুপার স্পেশালিটি হাসপাতালে এসে জখম রোগীদের সঙ্গে দেখা করেন রাজ্যপাল। বেশ কিছুক্ষণ জখমদের সঙ্গে দেখা করে কথা বলেন তিনি, তারপর সাংবাদিকদের মুখোমুখি হন। How it will be put, how they are going, how they are putting up with it. This is the purpose of this visit. I could also go to their houses were damaged, houses fell down, crops were destroyed, and also the houses of those people who died. I could also talk to the kith and kin of them. Now in this hospital I have seen, very good care is given by the medical officers. They are given excellent treatment, situation is under control. Every patient is given personalized attention by the doctors. Government is playing its role very well. All the agencies which are involved in the rehabilitation and mitigation process are doing their job well. We are watching it. Whatever is required will be given for the hapless people who have been the victims of the vagaries of nature. ঝড় নিয়ে রাজভবন থেকে জারি হয়েছে অ্যাডভাইসারি। কেন্দ্রীয় বিপর্যয় মোকাবিলা ফান্ডের দ্রুত ব্যবহারের নির্দেশ দিলেন রাজ্যপাল। এদিন ঝড় বিধ্বস্ত এলাকা পরিদর্শনের সঙ্গে হাসপাতালেও আসেন তিনি। রবিবার বিকেলবেলায় জলপাইগুড়ি শহর সহ তিস্তাপাড়ের বার্নিশ গ্রামের অপরদিকে বয়ে যাওয়া টর্নেডোয় ক্ষতিগ্রস্ত মানুষের দুঃখ দুর্দশার কথা জানতে সোমবার সকালবেলায় জলপাইগুড়িতে পৌঁছন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জেলা শহরের পূর্ত দপ্তরের পরিদর্শন বাংলোয় কিছুটা সময় থেকে গ্রাউন্ড জিরোর উদ্দেশ্যে রওনা হওয়ার মুখে উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে রাজ্যপাল বলেন, ইতিমধ্যে রাজভবন থেকে গতকালের ঝড়ের ব্যাপারে অ্যাডভাইজারি জারি করা হয়েছে। এমন পরিস্থিতির মোকাবিলা করার জন্য কেন্দ্রীয় সরকারের বিপর্যয় মোকাবিলা তহবিল সব রাজ্যের জন্যই রয়েছে। সেই ফান্ডকে দ্রুত ক্ষতিগ্রস্ত মানুষের কাজে ব্যবহারের জন্য বলেছেন রাজ্যপাল। I had been on a conference call with the various authorities, particularly the National Disaster Management Authority, also with the people's representatives. The local MP also came and met me. I'll be visiting the places now. The local MP wanted a few things to be done by the state government immediately, which of course he'll be taking up with the state government. I advise him to do so. He wants adequate compensation for the next of kin of those who lost their lives, houses to be given to those who lost their houses, compensation for the crop loss, and also escalatia for those who have sustained serious injuries and also minor injuries. The Rajbhavan has also issued an advisory on the do's and don'ts when a cyclone or storm happens. These are the background work that has been done now. I would like to have what is the situation in ground zero and interact with the people, how they feel, how they experience, what are their suggestions.
I will also try to meet some of the hapless victims who are hospitalized. This is the sum of what is my agenda now. In the field, depending on the feedback which I receive, I may change my plan and go to more places. Sir, the state government said which... You know, I was in charge of disaster relief in the government of India as an IAS officer. I was the Central Drought Relief Commissioner and also in charge of other disasters. There is a set pattern in the government of India which is applicable to all the states. There is a central disaster response fund from which an advance is given to the older states for the state disaster response funds. So in such situations, funds crunch cannot happen. Because already older states, not only Bengal, older states are given an advance from the central disaster response funds. So funds will be there. But how to utilize it is up to the state government. Now, one point that was raised by the MP and others is that since the model code of conduct is in force, how far that will impact assistance being given under the disaster response fund. These are all issues which are to be taken up and tackled in the appropriate manner by the appropriate authorities. Pinaki Shile report, AV News. মৃতের সংখ্যা চার, আহত অর্ধশতাধিক। কাল বৈশাখের তাণ্ডবে বিধ্বস্ত গ্রামের পর গ্রাম, রাতেই ছুটে এলেন মুখ্যমন্ত্রী। রাত একটা নাগাদ জলপাইগুড়িতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড জলপাইগুড়ির একাধিক এলাকা। মৃত এবং আহতদের পরিবারের সঙ্গে দেখা করে রাত্রিবেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁদের পাশে থাকার আশ্বাস দেন। রবিবার কালবৈশাখী ঝড় বৃষ্টির তাণ্ডবে গাছ পড়ে চারজনের মৃত্যু হয়। জলপাইগুড়ি শহরের তিন নম্বর ওয়ার্ড এলাকা সহ পাহাড়পুর ময়নাগুড়ির বার্নিশ এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি। ময়নাগুড়ি ধূপগুড়িতেও ঝড়ের ব্যাপক প্রভাব পড়েছে। ঝড়ের খবর পাওয়া মাত্রই জলপাইগুড়ি ছুটে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাগডোগরা নেমে মুখ্যমন্ত্রী প্রথমে জলপাইগুড়ির পাহাড়পুরের মৃত অনিমা বর্মন এবং দ্বিজেন্দ্র নারায়ণ সরকারের বাড়ি যান। সেখান থেকে আসেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ। আহতদের সঙ্গে দেখা করেন, কথাও বলেন। এরপরে মেডিকেল কলেজ থেকে ময়নাগুড়ির উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। প্রশাসনের কাছে জানতে পারলাম রেস্কিউ অপারেশন অলরেডি ওভার হয়ে গেছে, এখন নতুন করে রেস্কিউ করার কিছু নেই। অ্যাডমিনিস্ট্রেশন খুবই ভালো কাজ করেছে এবং এখানকার ডাক্তার নার্স স্টাফ থেকে শুরু করে সিস্টার থেকে শুরু করে তারাও খুব ভালো উদ্যোগী ভূমিকা নিয়ে দারুণ কাজ করছে। ইভেন অনেক ক্রিটিক্যাল পেশেন্টকেও তাদের বুদ্ধিমত্তার দ্বারা, তাদের সুচিকিৎসার দ্বারা তাদের স্টেবল করেছে। আমি প্রত্যেকটা পেশেন্টের সাথে কথা বলেছি। এই ঘটনায় দেখুন, মর্মান্তিক ঘটনা। বাংলায় প্রচণ্ড বেশি ঝড় জল হয়, কারণ বাংলাদেশ আর বাংলা পশ্চিমবাংলা এই দুটো জায়গা হচ্ছে নদীমাতৃকা দেশ। আমাদের পাহাড় অরণ্য পর্বত নদী সমুদ্র জলাশয় প্রচুর আছে, তেমনি ঝড় জলটাও খুব বেশি হয়। এবং আজকেও মাত্র তিন মিনিট যেটা মানুষ বলছে, আর যে ধোয়ার কুণ্ডলিটা আমি দেখলাম, দেখে আমারই গা শিউরে উঠছে। যারা মারা গিয়েছেন তাদের বাড়িও আমি গিয়েছিলাম, পেশেন্টদেরও সবাইকে দেখলাম। এবং আমি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি, তারা সঠিক সময় সঠিক উদ্যোগ নিয়ে রেস্কিউ অপারেশন এবং রিলিফ অপারেশনটা খুব ভালো করেছে। আপনারা জানেন এখন ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, কিন্তু তিন মাস ধরে ইলেকশন চলবে, এই সময়টা ঝড় জলের টাইম হয়। পলিটিক্যাল পার্টির লোকেরা ইলেকশন কোড অফ কন্ডাক্ট ডিক্লেয়ার হয়ে গেলে
ফাংশনের ওরা বলতে পারে না, কিন্তু আমরা এটা নিশ্চয়ই বলতে পারি, আমি নিজে গভর্নমেন্টেও আছি, যে প্রশাসন প্রশাসন মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে, এবং প্রশাসন তাদের যাবতীয় কাজ ঘর বাড়ি থেকে শুরু করে ট্রিটমেন্ট থেকে শুরু করে রিলিফ দেওয়া থেকে শুরু করে বাদ বাকি আরও কিছু যে সমস্ত সহযোগিতা করবার সেগুলো প্রশাসন তাদের সময় মতো করে দেবে, প্রশাসন করবে, এটা ডিএম জিজ্ঞেস করবেন পরে আমার সামনে বলে দেবে। আমি রিলিফ কথা বলে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করছিল, তো রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়বে হয়তো, আমি ওই জায়গাটা দেখতে যাচ্ছি। রবিবার কিছুক্ষণের ঝড়ে লন্ডভণ্ড হয়ে যায় উত্তরবঙ্গের জলপাইগুড়ি। ঘূর্ণিঝড়ে এখনও পর্যন্ত মৃত্যু হয়েছে চারজনের, আহত হয়েছেন বহু। এলাকা পরিদর্শন করতে রাত্রিবেলায় ঘটনাস্থল পৌঁছে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে উত্তরবঙ্গ জুড়ে ঝড়বৃষ্টি আরও কিছুদিন চলার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, ঝড় বৃষ্টি উত্তরের পাঁচ জেলায় চলবে আরও অন্তত দুদিন। সোমবার জলপাইগুড়ি সহ উত্তরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাসও দেওয়া হয়েছে, সেই সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। এই পরিস্থিতিতে সোমবার ঝড়ে বিধ্বস্ত আক্রান্তদের দেখতে হাসপাতাল ছুটলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাগডোগরা বিমানবন্দর থেকে নেমে সরাসরি তিনি চলে যান হাসপাতাল, সেখানে রোগী এবং পরিজনের সঙ্গে কথা বলেন। ওখান থেকে কিছুটা দূরে আর একটা পরিবার, এবং সেখানে দেওয়াল এবং ছাদ ভেঙে পড়ায় একটা আড়াই বছরের ছোট্ট মেয়ে, দুজনেই আশা করি দু তিন দিনের মধ্যে একদম ঠিক হয়ে বাড়ি ফিরবে। এখানের ডক্টর মলয় চক্রবর্তী, যিনি নিজে উদ্যোগ নিয়ে তৎপরতার সাথে এই দুজনের ট্রিটমেন্ট করেছেন, একটা অস্ত্রোপচার উনি নিজেই করেছেন, আমি ওনার সাথেও কথা বললাম, এবং পরিবারের লোকেরা যারা ছিল, বিশেষ করে পিউর মা বাবা, সবাই দিন আনে দিন খায়, এবং তার মেয়ের শারীরিক এই পরিস্থিতির জন্য তারা খুবই উদ্বেগজনক। আমি ওনাদের অনুরোধ করেছি যে ঈশ্বর সর্বশক্তিমান এবং যারা এখানে অস্ত্রোপচার করেছেন এবং পুরো মেডিকেল ফ্যাকাল্টির যারা দায়িত্বে রয়েছেন সবার উপর ভরসা রাখবে, এবং দুদিনের মধ্যে তিন দিনের মধ্যে চিকিৎসার যারা দায়িত্বে রয়েছেন ডাক্তার নার্স সহ আমি সকলের সাথে কথা বললাম, এমনি তাদের ভাইটাল প্যারামিটার শরীরে স্টেবল রয়েছে, অক্সিজেন স্যাচুরেশন হোক বা প্রেশার হোক বা পালস হোক, এগুলো স্টেবল রয়েছে, এগুলো নর্মালই রয়েছে, আশা করছি দু তিন দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। প্রাকৃতিক দুর্যোগ যখন হয় এটা কারোর হাতে থাকে না, কিন্তু তারপর কীভাবে সেটা মোকাবিলা করে সেটা আমাদের সকলের কাছে গুরুত্বপূর্ণ। এবং সঙ্গে সঙ্গে জলপাইগুড়ি থেকে এখানে নিয়ে এসেছিল, প্রথমে মেডিকেল কলেজ নিয়ে যাওয়া হয়, কিছুক্ষণ সেখানে পরিষেবা দেওয়া হয়েছে, তারপর যেহেতু নিউরোসায়েন্সের স্পেশালিটি হসপিটাল এখানে মলয় চক্রবর্তী, যিনি 2010 সালে শুরু করেছেন, সেই কারণে এখানে শিফট করা হয়েছে। তো আশাবাদী, তারা চেষ্টার কোনো ত্রুটি রাখেনি, এবং আমরা সকলে প্রার্থনা করছি ঈশ্বরের কাছে, ভগবানের কাছে, সর্বশক্তিমানের কাছে, দুটো বাচ্চাই যেন একদম সুস্থ হয়ে যত দ্রুত সম্ভব তারা তাদের বাড়িতে ফিরে যেতে পারে, যদিও বাড়িও নেই। পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত শতাধিক যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রগুলির মধ্যে জলপাইগুড়ির সদর যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র একটি। এখানে যুব কল্যাণ বিভাগের নির্ধারিত বিভিন্ন কোর্স রয়েছে, যেমন CITA, DITA, CFS, DFS, AutoCAD ইত্যাদি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা আবেদনযোগ্য। এখানে একজনকে একটি কম্পিউটারের সাহায্যে অভিজ্ঞ শিক্ষক দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। তাই দেরি না করে নিজের ভবিষ্যৎকে স্বনির্ভর করতে যোগাযোগ করুন শিল্প সমিতি পাড়া নিয়ার বেগুনটারি সুহৃদ লেন যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। আরো বিস্তারিত জানতে দেখুন গভর্নমেন্ট ওয়েবসাইট www.wbyouthservice.government.in। কয়েক মিনিটের ঝড়ে লন্ডভণ্ড জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির
বার্নিশ সহ একাধিক এলাকা। যে সমস্ত মানুষের কাছে শোনা যায় ঝড়ের ফলে তাদের কি পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। রবিবার বিকেলে কালবৈশাখী ঝড়ের ক্ষত সোমবার সকালেও তাজা। রাতেই ঝড়ে ক্ষতিগ্রস্তদের খোঁজ নিতে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সোমবার সকালে সেই অঞ্চলের মানুষের ঝড়ের যন্ত্রণা কমেনি এক ফোঁটাও। এ প্রসঙ্গে ক্ষতিগ্রস্তরা বলেন, এখনও সামলে উঠতে পারেননি রবিবারের সেই ঝড়ের ঝাপটা। জল নেই, ঘরের ওপরে গাছ পড়ে আছে। ঝড়ে ক্ষতিগ্রস্ত এক নাগরিক জানিয়েছেন, রবিবার মুখ্যমন্ত্রী সহ অনেকেই এসেছেন কিন্তু তাদের যন্ত্রণা বিন্দুমাত্র কমেনি। দুটা গাড়ি ছিল, গাড়ি দুটা তো গেছে আমার, তার ভিতরে বাড়িঘর যা কিছু ছিল, টাকা পয়সা সোনা টোনা যা কিছু ছিল সবই শেষ। এখন কোনো কিছু নেই, কোনো ডকুমেন্টস নেই। এখন কোথায় থাকবো কি করবো মানে নিজেও বলতে পারতেছি না, কোথায় যাব। সেই মুহূর্তে বাড়িতে কতজন ছিলেন? বাড়িতে ছিল আমরা চারজন, পাঁচজন বাচ্চা, শুধু পাঁচজন ছিলাম। কিভাবে আশ্রয় নিলেন? মানে আমরা তো ঘরেই ছিলাম, মা এই ঘরে ছিল, মা তো ঘরে তো মাথার উপরে পড়ে গেছে, হ্যাঁ চাপা পড়েছিল, চাপা পড়ে গেছে। তারপর বের হয়ে তারপর আমাদেরকে ডাকতেছে আর কি। আমি তো এই ঘরে ছিলাম, তো আমিও চাপা পড়ছি, তাও আমার মেয়ে ছিল, বউ ছিল। তারপর ওইখানে গেলাম, যাওয়ার পরে দেখতেছি ওই পরিস্থিতি, উলানের মধ্যে ওইখানে আছে মেয়েটা, আবার আমার উলানের মধ্যে ওইখানে পা পড়ে গেছে আগুনে, হ্যাঁ তো এইরকমই পরিস্থিতি। এখন কি করব জানি না। প্রশাসন আপনাদের পাশে আসে? হ্যাঁ আসছে, কালকে আসছে প্রশাসন, আসছে। কি আশ্বাস দিয়েছে? তখন তো কোনো কিছু বলে নাই, এখন কি বলবে কি না বলবে ওটা তো বলতে পারতেছি। এই পর্যন্ত কি পরিবারের সদস্যদের মুখে খাবার জুটেছে? খাবার তো জুটেছে, আসছে, দিয়ে গেছে, আবার আত্মীয় স্বজন যারা আছে ওরাই নিয়ে আসতেছে। পার্শ্ববর্তী গ্রামের লোকজনও আসছে? হ্যাঁ আসছে, তারা সাহায্য করছে, করছে। যে মুহূর্তটা দিদি, কেমন করে বাঁচলেন এবং একটু অভিজ্ঞতার কথা বলবেন। বাঁচলাম বলতে আমরা ঘরে, আমি এ ঘরে, বেটার ও বাবা এই ঘরে ছিল, আমি ও ঘর থেকে দৌড়ে এসে এই ঘরে দেখি যে টিনের টিন টুন সব উড়ে নিয়ে গেছে, ছাদ ভেঙে পড়ছে। তারপরে আইসে তারপরে বেটাকে নিয়ে কি করব দিশা পাচ্ছে না, তারপরে পুরো চৌকির তলে ঢুকে গেছিলাম। ঢুকার পরে সব কিছু উড়ে গেল, ঢুকার পরে দু মিনিট পরে তখন ঝড়টা একটু থামলো, তখন বের হয়ে ঝড় থামার পরে কি কি দেখলেন, কি কি উড়ে নিয়ে গেছে একটু যদি বলেন। সবকিছু, তিনটা ঘরের একটা কিচ্ছু নাই, যে ঘরে শুই সেই ঘরেরও কিচ্ছু নাই, উপরে শুধু ওয়াল ছাদটা পড়ে আছে, তাছাড়া আর কিচ্ছু নেই। এই মুহূর্তে কি সকালবেলা আজকে আপনার মুখে জল উঠেছে পরিবারের সকলের? একটু, যেহেতু ওখান থেকে মুড়ি টুড়ি দেওয়া হয়েছে, একটু খাওয়া দাওয়া হয়েছে, একটু চা হয়েছে খাওয়া, তাছাড়া এখনো অব্দি কিছু নেই। বাচ্চা ছেলে আমার সকালবেলা চাটা কিচ্ছু খায় না, সেও এখনো কিচ্ছু খায়নি। মানে এখান থেকে শুরু, এবার এই দিকে যতই যাবো ততই কি ধ্বংসলীলা চোখে পড়বে? বেশি, তার থেকেই বেশি। আমাদের তবু তো চারটা ওয়াল আছে, ওদিকে তো মনে হয় সেটাও নেই। কালবৈশাখী ঝড়ে আহতদের দেখতে জলপাইগুড়ি হাসপাতালে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাসপাতালের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা খুব ভালো কাজ করছেন। হাসপাতাল থেকে বের হয়ে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিষেবা নিয়ে প্রশংসা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বাগডোগরা থেকে সোজা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে হাজির হন শুভেন্দু। প্রায় আধ ঘন্টা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে থাকা ঝড়ে জখম গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। এদিকে হাসপাতালের আউটডোরের গেট বন্ধ থাকায় শুভেন্দু বের হওয়ার সময় তৃণমূলের শ্রমিক সংগঠনের সদস্যরা বিক্ষোভ শুরু করেন। রাজনীতি করতে এসেছেন শুভেন্দু, রোগীদের সমস্যা হচ্ছে বলে অভিযোগ তুললেন তৃণমূল কর্মীরা। এদিকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি বিভাগ থেকে বেরিয়ে শুভেন্দু বলেন, চিকিৎসক, স্বাস্থ্যকর্মী, নার্সরা খুবই ভালো কাজ করছেন। এনজিওতে অনুরোধ কাজ চালিয়ে যাওয়ার জন্য জানিয়েছেন তিনি, এমনটাও জানান শুভেন্দু। অপরদিকে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার বলেন, ঝড়ে পাঁচজনের মৃত্যু হয়েছে, চিকিৎসা চলছে বাকি আহতদের। আমি অভিযোগের বিষয় যা গ্রামে গিয়ে বলবো, আমি হসপিটালে বলবো না। হসপিটাল সাইলেন্স জোন, ডাক্তারবাবু নার্স এদের আমি ধন্যবাদ দেব, সারা রাত্রি ধরে তারা কাজ করেছেন। আমি যেটা আপিল করব আপনাদের মাধ্যমে জলপাইগুড়ি এবং উত্তরবঙ্গের এনজিওদের, যে তারা যেন পীড়িত লোকেদের জামা কাপড়, খাওয়ার, ওষুধ, রক্তদান সবগুলো দিতে পারে, ঠিক আছে? আমি বাকি গ্রামে গিয়ে বলবো। ঝড়ে বিধ্বস্ত জলপাইগুড়ির শতাব্দী প্রাচীন জেলা স্কুল ভেঙে পড়েছে একের পর এক পুরনো গাছ, ক্ষতিগ্রস্ত স্কুল বাড়ির অধিকাংশ।
বিচ্ছিন্ন হয়ে পড়েছে বিদ্যুৎ সংযোগ, পানীয় জল পরিষেবাও ব্যাহত। ইতিমধ্যে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন স্কুল কর্তৃপক্ষ। বিপদ মাথায় নিয়ে সোমবার স্কুল খোলা রাখলেও দ্রুত পদক্ষেপ না করলে বড় বিপদ ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করলেন প্রধান শিক্ষক ধর্মচাঁদ বারুই। দেখুন, জলপাইগুড়ি জেলা স্কুলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই ক্ষয়ক্ষতির সকালবেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব এসেছিলেন, উনি এসে দেখলেন। তো আমাদের ক্ষয়ক্ষতি যে সমস্ত কিছু আমরা ডিএমকে জানিয়েছি, তারপরে আমার ডিপার্টমেন্টে ডেপুটি ডিরেক্টর এবং কমিশনারকে জানানো হয়েছে মেইল করে এবং হোয়াটসঅ্যাপেও আমি জানিয়েছি। আর তারপরে এখন দেখা যাক কী হয় আর কি। কত গাছ ভেঙে পড়ে? মিনিমাম 15-20 গাছ, বড় বড় গাছ ভেঙে পড়েছে, দেওয়ালের উপর ভেঙে পড়েছে, ইলেকট্রিসিটি বিচ্ছিন্ন হয়ে গেছে, মর্নিং সেকশনের আমাদের একদম টিনের যে স্ট্রাকচার ছিল সেটা উড়িয়ে নিয়ে চলে গেছে, ও যে দেওয়ালগুলো ভেঙেছে আর কি। সামনের যে তিনটে যে স্কুলে ঢোকার প্রবেশদ্বার, গাছগুলো ভেঙে পড়ার ফলে তিনটে প্রবেশদ্বারই বন্ধ হয়ে গেছিলো। তো এইবার একটা প্রবেশদ্বার মোটামুটি বা কোনো রকমই ঢোকার মতো অ্যারেঞ্জমেন্ট করে নেওয়া হয়েছে, যাতে ছেলেরা ঢুকতে পারে, বেরোতে পারে। তো এখন স্কুলটা চলছে কোনোরকমভাবে আর কি। হ্যাঁ, না ঠিক অবশ্যই, এই এখন সবচেয়ে বড় অসুবিধাটা হচ্ছে এইভাবে স্কুল চালানো ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, এই কারণেই বিভিন্ন যেমন ইলেকট্রিসিটি থেকে শুরু করে সব কিছুই একটা খুব একটা খারাপ অবস্থায় আছে আর কি। তো এই মুহূর্তে বা যদি দ্রুত আর কি ব্যবস্থা নেওয়া না হয় তাহলে পরে বিদ্যালয় চালানোর পক্ষে খুবই অসুবিধা হবে। পিনাকী শীলের রিপোর্ট, এভি নিউজ। শেষ করার আগে নিউজ হেডলাইনস আরো একবার। কালবৈশাখী ঝড়ে আহতদের দেখতে জলপাইগুড়ি এলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, রবিবার জলপাইগুড়িতে আসেন মুখ্যমন্ত্রীও। কালবৈশাখীর ঝড়ে আহতদের দেখতে হাসপাতালে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কথা বললেন আহতদের পরিজনের সঙ্গে। ঝড় নিয়ে রাজভবন থেকে জারি রয়েছে অ্যাডভাইজারি, কেন্দ্র বিপর্যয় মোকাবিলা ফান্ডের দ্রুত ব্যবহারের নির্দেশ রাজ্যপালের। এখনকার মতো এবি নিউজ এ পর্যন্তই, পরবর্তীতে আসছি আরো সংবাদ নিয়ে। দেখতে থাকুন আমার বিশেষ, নমস্কার।